আলাইকুম আপুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বেস্ট বাই বিউটি। সো রাইট নাও আমি আছি আপনাদের জন্য ফার্সি বিউটি কনসেপ্টে। তাদের যে আগের ব্রাঞ্চটা ছিল ইসমাইল ব্যানশালের নিচতলায়, সেটা অফ আছে। আপনারা চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন। মানে এটা মানে ধরার কোনো স্কোপ নেই যে এটা নূর মেনশন একসাথেই লাগানো। আসলে মানে এক একটা বিল্ডিং এর নাম দিয়েছে এক এক রকম, যেমন চিস্তিয়া, নূর মেনশন। সো রাস্তার পাশে আপনারা যখন নামবেন গাড়ি থেকে, ঠিক আছে, তখন কিন্তু আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন ধানমন্ডি হকার্সের ঠিক অপোজিটে। আর নূর মেনশনের নিচতলা 4x4 দোকান নাম্বার। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ভালো মানের কিছু ফর্সাকারী সিরামের কালেকশন। এগুলো ফেস সিরাম আর অনেক কিছুই আছে। সো ডিটেলসে সবকিছু বলে দিবেন রাসেল চৌধুরী। আসসালামু আলাইকুম। আজকে প্রথমে যেটা দেখাবো সেটা হলো যাদের পোর্সের প্রবলেম আছে স্কিনে, মনে করেন ইদানিং অনেকের স্কিনে গর্ত গর্ত সমস্যাটা অনেক বেশি, অনেক জিনিস হয় কি কাজ হয় না, আপনার বিভিন্ন জনে বিভিন্ন কিছু ইউজ করছেন কিন্তু রেজাল্ট পান না। ওই জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসছি এই যে এটা হলো একটা ইনজেকশন। ইনজেকশন সিস্টেম এরকম একবার পুশ করবেন, করে এই যে একটু বের হবে, বের হওয়ার পরে লাগাবেন, মুখে লাগিয়ে রাখবেন। লাগিয়ে রাখার 10 মিনিট পরে আপনারা এই যে আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিতেছি হালকা করে আর কি, নর্মালি আর কি লাগিয়ে দেখাই দিতেছি। এরকম লাগানো 10 মিনিট পরে ক্রিমটা লাগাবেন। এই 4K ক্রিমটা লাগালে 100% আপনার স্কিনে পোর্সটা ব্রাইট হবে। দুইটার দাম হলো মাত্র 600 টাকা। এই যে এই দুইটা আপনারা আমাদের কাছ থেকে কিনতে হবে। এরকমটা আপনারা যাচাই বাছাই করে কিনবেন, যেখান থেকে ভালো লাগবে কিনবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার দাদু এন্ড কোয়ের পাশের দোকান। আমি যে আগে ইমিটেশন, এটার দাম হলো 600 টাকা। তারপরে আছে হলো বর্তমানে যে চলতেছে কোজিক অ্যাসিড সিরাম। এই সিরামটা হলো এটা হচ্ছে পুরোটা থাইল্যান্ডের প্রোডাক্ট। দাম কত? এটা দাম হলো 400 টাকা। এটা অরিজিনাল থাইল্যান্ডের সিরাম। জাস্ট আমরা আপনাদেরকে দেখাইতেছি, ভালো মন্দ আপনারা যাচাই করে কিনবেন। তারপরে আসতে হলো এই যে সিরাম আপনার টুসিকা স্নাইল সিরাম। এটা অরিজিনাল কোরিয়ান সিরাম। এটা রেট হলো 1250 টাকা। যাদের চোখে কালো দাগ হচ্ছে তাদের জন্য হচ্ছে এটা। এটা কত? এটা হলো 100 টাকা। 100 টাকা আইমাক্স। তারপরে হলো আপনার এটা হলো রাইস সিরাম, অন স্প্রিং সিরাম। এটা হলো মাত্র 120 টাকা দিতেছি আমরা হোলসেল প্রাইস। দুটোটার একই সেম প্রাইস, 120 টাকা মাত্র। তারপর এটা আছে আপনার ভিটামিন ই ক্লোজেন হোয়াইটেনিং সিরাম। এটা রেট করবে মাত্র 550 টাকা। এই যে এটা হোয়াইটেনিং এর কাজ করবে, স্কিনটা টান টান করবে আর লুকটা অলওয়েজ আপনি ব্রাইট রাখবে। এটা হলো থাইল্যান্ডের ভিটামিন ক্লোজেন হোয়াইটেনিং সিরাম। তারপর হচ্ছে মিলাও কোম্পানির সিরাম। এই যেখানে 4টা ফ্লেভার হয়, ভিটামিন সি হয়, তারপরে এই এখানে 2টা আছে, আরো 2টা হয়। এটা রেট হলো 450 টাকা পিস। তারপর হচ্ছে গ্রিন টি সিরাম। এটা কাজ হলো যাদের স্কিনে পিম্পলস আছে বা বিভিন্ন দাগ আছে তাদের স্কিনের জন্য এই সিরামটা অনেক ভালো। রেট হলো 250 টাকা। তারপরে আসছে কভার কুকার, এই যে গোল্ডেন সিরাম, ডায়মন্ড সিরাম, মাত্র আমাদের কাছে 250 টাকা। অনেক আগে থেকে এসেছে, এখনো চলে। এটা স্কিনটা টান টান করবে, লুকটা স্মুথ রাখবে সবসময়। এই সিরামগুলো ইউজ করলে স্কিন ভালো থাকে, স্কিন ড্যামেজ হয় না, স্কিনের জন্য অনেক ভালো। তারপর লেনবিনা সিরাম আছে, সবগুলো ফ্লেভার, ভিটামিন সি আছে, হাইড্রোলিক অ্যাসিড আছে, তারপরে পোর্সের জন্য আছে। এগুলো মাত্র 220 টাকা পিস। তারপরে আছে হলো আপনার বাই অকোয়ার আপনার 24K গোল্ড সিরাম। এটা স্কিনের জন্য ভালো। এটা কাজ হলো স্কিনটা টান টান রাখা, স্মুথ রাখা। কোনো এটা ব্রাইট হবে না, কোনো কিছু হবে না, জাস্ট টান টান এবং স্মুথ। এটা রেট হলো 250। তারপর হলো এগুলোর ভিতর রেভলিউশনের সিরাম। এই যে রেভলিউশন হলো অনেক ভালো একটা ব্র্যান্ড, হ্যাঁ, ইংল্যান্ডের একটা ব্র্যান্ড, অনেক ভালো। এর ভিতরে 3টা সিরাম থাকে। আপনি এটা কাজ হলে মনে করেন যে কোনো স্কিনের জন্য, যত সেন্সিটিভ স্কিন থাকুক, যত নর্মাল স্কিন থাকুক, ড্রাই স্কিন থাকুক, সবার স্কিনের জন্য পারফেক্ট। প্লাস হলে এগুলো কোনো সাইড এফেক্ট হয় না, স্কিনে কোনো জ্বালা পোড়া করবে না, কোনো মানে যে কোনো প্রবলেমে আলা স্কিনে আপনারা ইউজ করতে পারবেন। 3টা সিরাম, এটা 3 দিনে ইউজ করতে পারবেন, বা একটা সকালে একটা বিকালে এরকমও করতে পারবেন। বা আপনার এখানে লেখাও আছে এই যে কোনটা কি কাজের জন্য, কোনটা কি জন্য লেখা আছে। সিরামটা অনেক ভালো। অনেক আছে, আপনাদেরকে দেখে শেষ করতে পারবো না। দোকান এখন বিদায় নিচ্ছি। দোকান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ফার্সি বিউটি কনসেপ্ট বাংলা লেখা দেখে ঢুকবেন। অনেকেই আছে অসাধু ব্যবসায়ীরা ফার্সিটাকে ইংলিশে অন্যরকম ভাবে লেখে আপনাদেরকে বলছে যে এটাই ফার্সি, এটাতে আসেন। যার পর আপনাদেরকে খারাপ প্রোডাক্ট আর কি দেখিয়ে দিচ্ছে, ধরিয়ে দিচ্ছে। আপনারা ওইখানে যাবেন না, প্রতারিত হবেন না। 4x4 নূর মেনশন গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর এটা হচ্ছে আপুরা ফার্সি বিউটি কনসেপ্টের নাম্বার 3টার যে কোনো একটা নাম্বারে কল করলেই হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।